নমস্কার, আমি ডাক্তার সুদীপ বণিক চৌধুরী। আজকে আমরা আলোচনা করব কাশি কি গুরুতর। আপনার যে কাশি হয়েছে সেটা কি সত্যিই খুব গুরুতর কাশি? চলুন জানি সেইটা সম্বন্ধে। কাশি প্রায় সবারই হয়, কিন্তু সবাই বুঝতে পারেন না কখন কাশিটা সাধারণ কাশি আর কখন এটা বিপদের সংকেত। আজ আমরা জানব কোন কাশি বিপজ্জনক, কেন তা হয়, আর কখন অবহেলা করলে বিপজ্জনক হতে পারে। সাধারণ কাশি বনাম গুরুতর কাশি। এই সাধারণ কাশি যেগুলো হয় সেগুলো সাধারণত ঠান্ডা বা ভাইরাল ইনফেকশন বা অ্যালার্জির কারণে হয়। কয়েকদিন থেকে ধীরে ধীরে এটা কমতে শুরু করে, কিন্তু কিছু কাশি আছে যা বিপদ ডেকে আনে। গুরুতর কাশির সাধারণত কিছু লক্ষণ দেখতে পাওয়া যায়। কাশি সাধারণত 3 সপ্তাহের বেশি স্থায়ী হয়। কাশির সাথে যে কফ বেরোয় তাতে আপনি রক্তও দেখতে পারবেন। কাশির সঙ্গে সঙ্গে শ্বাসকষ্ট বা বুক ধড়ফড় করতে পারে। রাতের বেলায় ঘন ঘন কাশি হওয়া। এছাড়াও এর সঙ্গে যদি ওজন কমে যায় বা জ্বর না কমে, এই লক্ষণগুলির কোনোটি যদি থাকে তাহলে কিন্তু এটি সাধারণ কাশি নয়। ফুসফুসের সংক্রমণ, হাঁপানি, সিওপিডি বা এমনকি এগুলো টিবির লক্ষণ হতে পারে। কোন কোন রোগে কাশি বিপজ্জনক হয়ে ওঠে? যেমন টিবি, দীর্ঘদিন কাশি, কফে রক্ত, ওজন কমে যাওয়া। এছাড়াও আছে অ্যাজমা বা সিওপিডি, শ্বাসকষ্টের সঙ্গে কাশি, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, পেটে অ্যাসিডিটি থেকে গলায় পৌঁছে কাশি হয়, বিশেষ করে রাতে। হার্ট ফেইলিওর, শুয়ে থাকলে কাশি বাড়ে, সঙ্গে সঙ্গে পায়ে ফোলা থাকে। লাং ক্যান্সার, বয়স্কদের দীর্ঘস্থায়ী কাশি, ওজন কমে যাওয়া, রক্ত উঠে আসে কাশির সাথে। প্রতিটি ক্ষেত্রেই প্রাথমিক পরীক্ষা এবং ডাক্তারের পরামর্শ চিকিৎসা করা অত্যন্ত জরুরি। আমরা প্রায়ই ভাবি সাধারণ কাশি, একটু গরম জল খেলেই ঠিক হয়ে যাবে, কিন্তু এই অবহেলা থেকেই গুরুতর রোগ ধরা পড়তে দেরি হয়। ফুসফুস আমাদের জীবনের ইঞ্জিন। একবার যদি ক্ষতিগ্রস্ত হয়, পুনরায় উদ্ধার করা খুবই কঠিন। তাই কাশি যদি 2 সপ্তাহের বেশি থাকে, নিজে ওষুধ না খেয়ে পরীক্ষা করানো, এবং সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা হলো আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিন। কাশি একটি সংকেত, শরীর আমাদের কিছু বলতে চায়। এই সংকেত মন দিয়ে শুনুন এবং একে অবহেলা করবেন না। ডাক্তারবাবুর পরামর্শ নিন, প্রয়োজনে চেস্ট এক্স-রে বা ব্লাড টেস্ট করুন। সচেতন হন এবং সুস্থ থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই এটাকে লাইক করবেন এবং শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সচেতনতা ছড়িয়ে দিন, কারণ জ্ঞানই প্রতিরোধের প্রথম ধাপ। নমস্কার, আপনার সাথে আপনার ডাক্তার ডক্টর সুদীপ বণিক চৌধুরী।